স্টার্টিং পয়েন্ট ভাত থেকে। ভাতের পর এখানে ওরা কি দিছে, ভাজা মাছ দিছে, ডিম দিছে, নাট দিছে, তারপর একটা ঝোল টাইপের জিনিস দিছে। এরপরে মুরগি। সবচেয়ে মজা হচ্ছে যে নুডলসটা সেরকম মজা, ভাষায় বোঝাতে পারবো না কি পরিমাণ মজা এটা। গ্রিল বিফ দিছে, এটা খুব মজার একটা জিনিস। তারা বিফ সসেসগুলো দিছে একদম প্রিমিয়াম কোয়ালিটির, খুব মজা লাগছে। পটেটো দিছে, পটেটো ভাজা, বেক বিন, তারপরে এগুলো হচ্ছে যে তার সাথে বেক বিনের সাথে খাওয়ার জন্য। এদিকে দিচ্ছে তোমার যে কোনো ধরনের কফি তুমি চাইলে বানায় নিতে পারবো মেশিন দিয়ে, যেগুলো আমরা কিনে খাই আর কি সচরাচর। তারপরে টি, জুস, ফুল ক্রিম মিল্ক, তারপর তোমার হানি স্টার যেগুলি কিনে খাই আমরা, কর্নফ্লেক্স। এখান থেকে শুরু হয়েছে ব্রেড দিয়ে, আবার ব্রেড, জ্যাম, কেক, একটু কোয়ালিটির ক্রিসেন্ট দিচ্ছে, একটু কোয়ালিটির। তারপরে ব্রেড পুডিং। এগুলো হচ্ছে নুডলস। নুডলস বানানোর বিভিন্ন ধরনের উপকরণ। চাইলে তুমি যেটা বলবা তোমরা ওরা বানাই দিবে তোমাকে নুডলসগুলো। এখানে হচ্ছে সালাদ, মানে যত ধরনের সালাদ আছে মোটামুটি সব কিছু ওরা দেওয়ার চেষ্টা করছে। এবং সালাদ ড্রেসিংয়ের জন্য যত ধরনের ক্রিম, ডেজার্ট, তারপরে ড্রেসিং, সালাদ ড্রেসিং, অলিভ অয়েল থেকে শুরু করে সব কিছু দিছে। এগুলো হচ্ছে সালাদ বানানোর জন্য। তারপর ফ্রুটস দিছে, অনেক ধরনের ফ্রুটস দিছে, যেটা খেতে চাও আর কি। তারপর এখানে ওদের ভাতের ভর্তাটা দিছে। আবার এখানে বিভিন্ন টাইপের এই ভাজা মাছ। তারপরে এটা কি বলতে পারবো না, দেখতে খুব সুন্দর লাগতেছে। পরোটা ডাল, এখানে একটা ঝোল টাইপের মুরগি মনে হয়েছে। এই আর কি আজকের ব্রেকফাস্ট এখানে শেষ। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক খাওয়াইছে।